আসসালামু আলাইকুম দর্শক, ওয়েলকাম ব্যাক টু গ্লোরিয়াস ফুড রেসিপি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটা আনকমন শাক ভাজি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে মোরগ ফুলের পাতা। আপনারা হয়তো অনেকেই জানেন না যে মোরগ ফুল শাক খাওয়া যায়। তো আমি আজকে আপনাদের সাথে এই মোরগ ফুল শাক ভাজির রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। তো চলুন শুরু করা যাক। তো আমি এখানে কিছু মোরগ ফুল পাতা নিয়ে নিয়েছি। পাতাগুলো যেন কচি হয় সেদিকে খেয়াল রাখবেন। বুড়ো পাতাগুলো নিলে শাকটা খেতে কিন্তু ভালো লাগবে না। তো পাতাগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে প্রয়োজন মতো তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দুটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি 3টি কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ ছোট চিংড়ি মাছ। এখন আমি চিংড়ি মাছ আর পেঁয়াজটাকে ভালোভাবে নেড়ে হালকা ভেজে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া আর আধা চা চামচ পরিমাণ লবণ। এখন আমি সবগুলো মশলা ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। 3 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন মশলাটা কষানো হয়ে গিয়েছে। মশলাটাকে আমি আবারও একটু নেড়ে নিচ্ছি। এখন আমি কেটে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। সব শাকগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে আমি একটু চামচ দিয়ে ভালোভাবে শাকগুলোকে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে যাওয়ার পর আমি শাকগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিটের জন্য রান্না করব। 3 থেকে 4 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। শাকটা এখন অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি শাকটাকে ভালোভাবে চামচ দিয়ে নেড়ে নিচ্ছি। শাকটা থেকে অনেকটাই পানি বের হয়ে এসেছে। এখন আমি অপেক্ষা করব শাকের পানিটা শুকিয়ে যাওয়া অবধি। শাকের পানিটা এখন অনেকটাই শুকিয়ে এসেছে। এখন আমি শাকটাকে নামিয়ে নিব। এটা ঠান্ডা হওয়ার পর আরও বেশি শুকিয়ে যাবে। তো খুব সহজেই তৈরি করে ফেললাম মোরগ ফুলের শাক ভাজি। এটা আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। আরও এরকম আনকমন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সাথে সাথে পেয়ে যান। তবে আজ এ পর্যন্তই। আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।